বাপের হালাল টাকা খাই, কোন নেতার সামনে মাথা নত করার সময় নাই। সব থেকে বেশি কষ্ট তখনই হয় যখন কোনো ভুল করা ছাড়াই অন্যের কাছে দোষারোপ হতে হয়। টাকা টাকা একদিন ঠিকই হবে, কিন্তু শখের বয়সটা ইন্তিকাল করবে। ভদ্রভাবে চলাফেরা করে দেখা সবাই খোঁজো আমার দোষ, যদি একবার চোখ উল্টাই তখন থাকবো না কারো হোশ। पीछे देखना छोड़ दिया मैंने, अब आगे मूव कर रहा हूँ। बहुत फेक लोग हैं मेरी जिंदगी में, धीरे धीरे सारे रिमूव कर रहा हूँ। এই শহরে চলতে গেলে টাকা তো লাগবেই, আর ছেলে হয়ে জন্ম নিছি, অ্যাটিটিউডটা একটু থাকবেই। एडिट करके तूने इमेज मेरा मीम बना दिया, मेहनत करके तेरे भाई ने पूरा ड्रीम बना दिया। আমি যদি সমাজের সবার সামনে অপমানিত হই আমি মাইনে নিব, কিন্তু আমি সামনে থাকতে আমার বাপের দিকে কেউ চোখ রাঙাইয়া কথা কইব, হয় যত বড় হেডামালা লোকে হোক, হয় কি জিন্দা বাড়িতে যেতে পারবো? টাকা টাকা একদিন ঠিকই হবে, কিন্তু শখের বয়সটা ইন্তিকাল করবে। যত কষ্ট যত পরিশ্রম হোক না কেন আমি সেটা করব, কারণ লক্ষ্য আমার একটাই, আমি প্রতিষ্ঠিত হব। স্বভাব বদলে গেছে, তাই এখন চুপচাপ থাকি। সময় খারাপ চলতেছে তাই নিজেকে দূরে দূরে রাখি। আর মানুষ বলে আমি আর আগের মতো নাই, আমি আগে কেমন ছিলাম আমার নিজেরও জানা নেই। অনেক চেঞ্জ হয়ে গেছি আমি, এখন যে যাইতে চায় তাকে ভরসা না রাস্তা দেখে দিই আমি।